সকাল ঠিক 7:30টায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সকাল 4:30টায় একজন 53 বছর বয়সী ব্যক্তি তিনি মাঠে চলে এসেছেন এবং হাল কর্ষণ করছেন। গ্রাম বাংলার মানুষ সত্যিই ফিট। এই যে দেখতে পাচ্ছেন, ওনার না আছে কোলেস্টেরল, না আছে সুগার, না আছে প্রেশার, উনি ফিট। তাই বন্ধুগণ, শ্রোতাগণ, দর্শকগণ সবাই সুস্থ থাকেন, হেলদি থাকেন, ফিট থাকেন, কারণ হেলথ ইজ ওয়েলথ।